বন্ধুরা, ডেলি ব্লগ ওই যে থেকে আমি জুই চলে এসেছি নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা করতে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা অনেকটা সাবধানে থেকো। তো তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি, একটু খারাপ আছি কারণ একটু জ্বর হয়েছে, তো তার জন্য শরীরটা একটু খারাপ, কিন্তু এতটা কিন্তু ভালো আছি আর একটুখানি খারাপ আছি। তো যাই হোক, আজকে ভিডিও যেটা করব সেটা কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো ক্লিনিং ভিডিও নয়, কিছুই নয়। আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, আর সাথে রয়েছে 1 বোতল জল। তো সেটা কী চ্যালেঞ্জ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইছি সেটা অবশ্যই বলবো। তার আগে তোমরা কিন্তু সবসময় আমার সাথে দেখো, পাশে দেখো, একটা লাইক করে ভিডিওটা দেখো। আর যদি চ্যালেঞ্জটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, আর নোটিফিকেশানটা অন করে দিও যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক তো করতেই বললাম, কমেন্ট শেয়ারও করে দিও যদি ভালো লাগে। তো চলো এবার বলে ফেলি যে এটা দিয়ে আমি কী চ্যালেঞ্জ করব। তো আমাকে একটা দাদা বাংলাদেশ থেকে, মীর দাদা, মানে আমাকে রিকোয়েস্ট করেছে এই চ্যালেঞ্জটা করার জন্য। সেটা হচ্ছে জল বা কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঢেকুর তুলতে হবে 10 মিনিট ধরে। তো আমার কাছে যেহেতু এখন কোল্ড ড্রিঙ্কসটা নেই, আর কে আনতে যাবে, বাড়িতে তো কেউ নেই, আমি একাই রয়েছি আর আমার ছেলে রয়েছে, তার জন্য আমি জল দিয়েই ওটা ট্রাই করবো আর কি। তো জলটা খাবো আর ঢেকুর তুলবো 10 মিনিট ধরে। তো তোমাদের আমি টাইমটা দেখাতে পারবো না 10 মিনিট, কিন্তু আমি 10 মিনিটই করব, অবশ্যই করব। কিন্তু ভিডিওটা যদি আমার শর্ট করতে হয় তার জন্য তোমায় কাটতেই হবে। তো তখন কিন্তু 10 মিনিট দেখাবে না, তো তোমরা সেটা কিছু মনে করো না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। পাশে থেকো, সাথে থেকো, আর দেখতে থাকো। দুবার বললাম, দেখতে থাকো। ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, 10 মিনিট হলে আমি বন্ধ করে দেবো। তো এখন টাইমটা শুরু হচ্ছে, তো চলো 6 থেকে শুরু হলো একটা। এই যে চলো, এইভাবে কি ঢেকুর চলে যায় বলে? তো ভালো মন্দ খেলে পরে ঢেকুরটা বেশ সুন্দর করে ওঠে। জল খেয়ে খেয়ে ঢেকুর একটা। দুটো, সত্যি ঢেকুর উঠছে না আমার। তিনটে। 10 মিনিট কি 4টে খানি কথা বলো তো? 3টে। কি করে ঢেকুর তো ওঠে না গো, কি করে ঢেকুর তুলবো বলে তো তোমরা বন্ধুরা? হাই উঠে যাচ্ছে, হাই, ঢেকুর তো উঠছে না। জল খেতে তো ইচ্ছে করছে না। পাঁচটা। ছটা। আমি 10 মিনিট করতে পারবো না বাবা, আমি 5 মিনিট করবো। 10 মিনিট আমার দ্বারা হবে না, সবে এখন 2 মিনিট 48 সেকেন্ড হয়েছে। 10 মিনিট হতে হতে তো আমি পুরো হয়ে যাবো। 5 মিনিট করবো, 5 মিনিট। কটা ঢেকুর উঠলে জানো? ভুলে গেছি। 5টা। 7টা না 6টা জানি না। আমার এবার বমি হয়ে যাবে মনে হচ্ছে, আমার দ্বারা হবে না। ও কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। হচ্ছে না, হচ্ছে না। মনে হচ্ছে বমি হয়ে যাবে গো। এত জল খাওয়া যায়? 1 বোতল জল সম্ভব না, 10 মিনিট সম্ভব নয়।
পারবো না, উঠছে না, করে উঠছে না, বমি আসছে, বমি বমি। এত জল খেলে বমি আসবে না তো কী হবে? তার মধ্যে জ্বরে না পুরো গলাটা ব্যথা আমার, এই জল খেয়ে কোনো স্বাদ তো পাচ্ছি না, উল্টে আর আমার বমি আসছে। আর হবে না, আর আমি করতে পারছি না, আমার ভীষণ খারাপ করছে শরীরটা। খেয়ে যখন নিলাম খেয়ে নি, আর হবে না। কি কষ্টকর, কিন্তু ভালো কষ্টকর, ডেকুর উঠতে চায় না, আমার তো উঠতে চায় না, তোমাদের কি জানি না, আমার তো উঠতে চাইছে না ডেকুর। তো যাই হোক, একটু ট্রাই করলাম। মিরদা তুমি দেখো অবশ্যই ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আর কী কী চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও অবশ্যই আমার কমেন্টে জানিও, যে কী কী চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও, অবশ্যই সাধ্যের মধ্যে হলে ট্রাই করবো। এখন উঠছে বাবা, এখন উঠছে ডেকুর, দেখো কি অবস্থা, এতক্ষণ ওঠেনি এখন উঠছে, দেখো। বা ভালোই তো, অনেকগুলো রেকর্ড তুলতে পেরেছি, কিন্তু এখন উঠলো, অনেকগুলো রেকর্ড উঠেছে, কতগুলো উঠেছে জানি না, কতগুলো হয়েছে তাও জানি না, তোমরা কিন্তু জানিও। আর যেটা বলছিলাম, অন্য কোনো চ্যালেঞ্জ যদি দেখতে চাও অবশ্যই আমার কমেন্টে বলো ভালো। আর আমার এই চ্যালেঞ্জটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার বললাম, 2বার 3বার করে বলছি, প্লিজ তোমরা একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলো, আজকে আর বেশি বক বক করবো না ভিডিওটা, কারণ শরীরটা খুবই খারাপ, মানে প্রচণ্ডই খারাপ। ভিডিওটা না দিলে মানে অনেকটাই সমস্যা হয়ে যায়, বলতে যে ভিডিওটা না দিলে মনটা ঠিক ভালো লাগে না। ভাবি যে কী যেন একটা বড় কাজ করিনি, তোমাদের সাথে কথা হয়নি, তোমাদের সাথে দেখা হয়নি, তো ফাঁকা ফাঁকা লাগে, মনটা খুব খারাপ লাগে। তাই দেখো, আজকে অনেকটা রাত্রেই আমি ভিডিওটা শুরু করেছি, এখন প্রায় 7টা বেজে গেছে, যেখানে আমি 4টের মধ্যে ভিডিও দিয়ে দিই, সেখানে প্রায় 7টা বেজে গেছে। তো করবোই না ভাবছিলাম, যেহেতু শরীরটা খারাপ, কিন্তু মনটা ঠিক মানছে না, মনে হচ্ছে কী যেন একটা বড় কাজ করিনি, তোমাদের সাথে কথা বলিনি। তো তার জন্যই আবার ভিডিওটা করা আমার। তো তোমরা ভালো লাগলে কিন্তু অবশ্যই, আবারও বলছি, সাবস্ক্রাইব করে দিও। তো এক কথা বারবার বলবো না, চলো এখানেই রাখছি ভিডিওটা, আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।